তো নিয়ে নিয়েছি মোমো। मोमो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ फ्रेंड्स गुड मॉर्निंग। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি আমরা করিমপুরে ঠাকুর দেখতে, মানে সরস্বতী ঠাকুর দেখতে। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে করিমপুরে খাদ্য মেলাটাও আজকেই শুরু হচ্ছে। তো চলো আজকে খাদ্য মেলাতেও চলে যাই আর ঘুরে আসি, সাথে করিমপুরের ঠাকুর যেই কটা দেখলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো। এই যে মেলা হয়েছে, কিন্তু মেলাতে কোনো বাইক রাখার জায়গা নেই, এটা হচ্ছে মেন প্রবলেম। করিমপুর আহারে তেহট্ট মেলা, কিন্তু বাইক রাখার কোনো জায়গা নেই। কেউ যদি আসতে চান তাদের বাইক নিজ দায়িত্বে রাখতে হবে। এখানে স্যারদের কথা হচ্ছে বাইক আপনারা নিজ দায়িত্বে রাখবেন। তো ঠিক আছে, বাইক রাখা যাবে। এখানে সমস্ত 4 চাকা রাখার জায়গা আছে, কিন্তু বাইক রাখার জায়গা নেই, এটা হচ্ছে মেন প্রবলেম। তো আপনারা মেলায় আসলে হাতে শিকল নিয়ে, হাতে তালা নিয়ে আসবেন বাইক রাখার জন্য, কিন্তু 4 চাকা রাখার জায়গা আছে, এটা কিন্তু অন্যায়। ঠিক আছে, এটা দেখা যাচ্ছে। খেয়াল খুশি ওখানে ঢুকতে দিচ্ছে না, তো এখনই ঢুকতে দিল না, আমাকে এখনই ঢুকতে দিল না। প্রচুর বাইক, কিন্তু ওখানে দেখলাম। এই তো এখানে বাইক আছে তো রাখা, আমিও তো ওইটা দিয়ে ঢুকেছি বাইক। এখানে ঢুকতে দিচ্ছে না। এই যে কাউকে এইটা দিয়ে আমাদের দেয়নি, ওইটা এখানে তো যারা অনুষ্ঠান করবে তাদের সবাইকে ঢুকতে দেবে। এইগুলো অনুষ্ঠান করতে এসছে লোকে। এরা দেখে এই লোকটা কি এসছে নাকি? এই লোকটা এদিকে ঢোকো, খাওয়ার কিছু বসে। হ্যাঁ তার সুযোগ্য নেতৃত্বে, তার অফিসের কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমে আর 10টা সরকারি কাজ সামলেও এই সুবিশাল কর্মযজ্ঞ অত্যন্ত স্বল্প সময় আমাদের সম্ভবপর হয়েছে। যার নেতৃত্বে এবং উদ্যোগে এই কর্মযজ্ঞের প্রতিটি ক্ষেত্রে অন্যান্য প্রশাসনিক কাজের মতো এই অনুষ্ঠানের আয়োজনেও যার উপদেশ সহযোগিতা আমরা পেয়েছি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মাননীয় সংসদ মহুয়া। আমরা মূল অনুষ্ঠানের সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমাদের সম্মাননীয় অতিথিবর্গ যারা মিলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মহতী অনুষ্ঠানের এবার সূচনা করছেন। আপনারা একটু করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করুন। রেডি মেলার ভেতরে, মানে খাদ্য মেলায় চলে এসেছি। তো ওখানে আমাদের পেছনে অনুষ্ঠানটা হচ্ছে, যেখানে মহুয়া মৈত্র, মানে আমাদের করিমপুরের সাংসদ মহুয়া মৈত্র ছাড়াও আরও অনেকেই উপস্থিত আছেন। তো এখন যাচ্ছি মেলার দিকে, যেখানে অ্যাকচুয়ালি খাবারের স্টলগুলো বসেছে। তো চলো ওখানে গিয়ে দেখা যাক আমাদের করিমপুর খাদ্য মেলায় কি কি খাবার বসেছে, আর সেগুলো কোথাকার জনপ্রিয় খাবার। তো চলো দেখতে থাকো আমার সাথে ব্লগটা, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও ভিডিওটা অবশ্যই। একদম মেলার গেটের সামনে চলে এসেছি, দেখো। আর যেহেতু আমাদের মহকুমা টেহট্ট, তো এই মেলাটার মেলাটা করিমপুরে হলেও নাম দেওয়া হয়েছে আহারে টেহট্ট। তো চলো ভেতরে গিয়ে দেখি কি কি খাবার আছে। আর এই যে মিস্টার সরকার কিছু বলবে হয়তো। না, তেমন কিছু বলার নেই। সহায়তার জন্য পুলিশ কেন্দ্র রয়েছে, এখানে পুলিশ রয়েছে, ফায়ার ব্রিগেড নিচে আছে দমকলের জন্য। আগুন লাগলে, মনে আগুন লাগলেও দিতে পারেন জল, অসুবিধা নেই। কিন্তু মনে আগুন লাগলে এরা কাঁথায় আগুন দেবে, অসুবিধা নেই। আর পেছনে বড়োভাবে বোর্ডটা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
পিৎজা মানিয়া। এটা পিৎজার দোকানটা খুব সুন্দর করেছে, একটা দোকান পুরো পুরো ট্রাকই ভিড়িয়ে দিয়েছে। ফার্স্টেই ডমিনোস, কিন্তু ডমিনোস, হ্যাঁ ডমিনোসই লেখা আছে রয়েছে। এই মেলাটি প্লাস্টিক বর্জিত, প্লাস্টিক দেখা যায়নি এখন অবধি, দেখা গেলে বলবো। শিলিগুড়ির মোমো, বাবার দরবারে সব চাইনিজের খেলা, বাহ বাহ বাহ। তো প্রথমে আমাদের নবদ্বীপের দই, অ্যান্ড হচ্ছে গোপীনাথপুর মহিলা। নবদ্বীপের দই এখনো কিছু বসেনি, যেহেতু মেলার প্রথম দিন এসেছি। পলাশিপাড়ার রসগোল্লা, এদের চিনি আমি, মনে হচ্ছে এদের চিনি আমি। পলাশিপাড়া কোথায় বাড়ি তোমাদের? ওই কালী মন্দিরের পাশেরটা? ও আচ্ছা আচ্ছা, ওই কর্নারের বাদিকে। হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে। তো কতদিনের করে এটা, কতদিন চলবে মেলাটা? 3 দিন না? বাহ। রুটি, চিকেন কষা, পকোড়া, কেউ যদি রাত্রে বাড়িতে খাবার না পায় তা সে এখানে খেতে পারে, কিন্তু এনজয় করেও খেতে পারে, এটা কোনো ব্যাপার নয়। আর এটা বাবার দরবারে চাইনিজের খেলা, এটা চাইনিজ। এই যে চিকেন চাপটা আমরা কদিন আগে, তো কিছুদিন আগে আমরা শিক কাবাব বানিয়ে খেয়েছিলাম, তাই তো তৃপ্তি? তো সেই শিক কাবাবই আজ এখানে বিক্রি হচ্ছে, কিন্তু না আমরা খাবো না, আমরা অন্য কিছু খাওয়ার চেষ্টা করবো। এই যে টিক্কা কাবাব 2 পিসের দাম 70, দামটা অনেক বেশি, অনেক মানে অনেকই বেশি। 70 টাকায় 2 পিস মানে অনেক বেশি। তুমি করো। হলো শিলিগুড়ির মোমো স্টল এবার প্রচুর বসেছে। আর এটা কি, এখানে গরমা গরম ঘুগনি, মনে হয় ঘুগনির দোকান। হ্যাঁ ওই যে তো, হ্যাঁ না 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 নিরামিষ। আরে এটা মনে আছে আমাদের স্কুলে যে ঘুগনিটা খেতাম, সেই ঘুগনি স্টল। এটা মোয়ার দোকান, জয়নগরের মোয়া। একটাকে নিয়ে গেলেও তো হয়, ভালো লাগে না? আচ্ছা এটা করিমপুরের চপ। কিরকম অবস্থাটা দেখার জন্য এরপরে ফ্যান্টাসি নামটা খুব সুন্দর। ভিডিওটা করি না, তারপরে এবং তাকে বলা হতো একান্তভাবে নবীন ভয়রার স্টল, এই স্টলে বিভিন্ন রকমের ফ্লেভারের ক্যান্ডি দেখতে পাচ্ছ। ক্যান্ডি আছে বিভিন্ন রকমের, আর আছে আচার, তা মেনলি আচারের স্টল। আর এদিকে দেখো কাবাব তৈরি হচ্ছে। এখানকার কাবাব তৈরির নিয়মটা একটু আলাদা। কলকাতায় না কাবাবগুলোকে মানে কি বলবো, আঁচের ওপরে রাখে, কিন্তু এদের আঁচটা কেমন গোলার মতো দেখতে লাগছে, একটু অন্যরকমভাবে কাবাবটা বানাচ্ছে। আর এদিকে করেছে ক্যান্টিন, একটা করিমপুরের একটা পেস্ট্রি কেকের দোকান, সম্ভবত কেক পেস্ট্রি সবই আছে এখানে, ক্যান্টিন করেছে। মাশরুম ম্যানিয়া, এখানে মাশরুমের চপ মনে হয়, আর কাঁচা মাশরুমও পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো লাইভ চাল কুটে ময়দা বার করা হচ্ছে, আর সেই ময়দা দিয়ে এখানেই লাইভ পিঠে তৈরি হচ্ছে। যে পিঠে আমরা বাড়িতে বানাই, চালের গুঁড়ি তো মেশিন থেকে পিষিয়ে নিয়ে আসা হয় মিল থেকে, তো এরা নিজেরাই এই যে চাল কুটে সেখান থেকে ময়দা বার করছে, আর পুরো কাজটাই লাইভ হচ্ছে। এই যে চাল কুটে ময়দা বার করা হচ্ছে, সেই ময়দা নিয়ে গিয়ে পিঠে তৈরি হচ্ছে। চলো ময়দা কিভাবে বার করছে সেটাও দেখায় তোমাদের। এই যে চালগুলো কোটা হয়ে গেছে, এখন চালের গুঁড়িগুলো এখান থেকে আস্তে আস্তে ছেলে বার করে নিয়ে বাকিটা আবার ওই ঢেকির ভেতরে দিয়ে দিচ্ছে। আর এই ময়দা দিয়েই ওনাদের স্টলে তৈরি হচ্ছে পিঠে। তাহলে বুঝতেই পারছো সেই পিঠের কীরকম টেস্ট হবে। মোরব্বা, পটল কিছু কি মোরব্বা, হ্যাঁ পটলের মোরব্বা দেখানো নাকি না, তুমি কিনে খেতে পারো। এইগুলা ও চিংড়ি খাবে না। একটাই নিব, ফিশ ফিঙ্গার
কোথায় পিস ওটা কি ওটা কি দেখ কি এটা নেবো আমি কোন সাইড না 2 পিস নেবো না 3 পিস নেবো কটা নেবো সব দোকানে একই আইটেম আপাতত একটা দাও বেশি দেরি হয়ে যাচ্ছে খাওয়া বাইকটা বাইরে রেখে এসেছি এখানে তো ভালো নিয়ম পার্কিং করেছে এইটুকুনা একটা পাড়ার মানে আমার পাড়াবের থেকে বড় হয় যা পার্কিং করেছে লোক আসবে এত তবে যতটা মানে যতটা বাইরের পার্কিং মানুষ বাইক রাখছে ভালো করেছে দারুণ করেছে এত বড় কলকাতাটা তো অবশেষে মাছের স্টলে এসে আমরা দাঁড়িয়েছি আর এখানে খাবো দাদা বলো দাদা ব্যারাকপুর দাদা মানে দাদা বৌদি বিরিয়ানির ওই সংস্থাতে আছে তো আমরা একটা ভেটকি ফ্রাই নিলাম দাদা ভেটকি ফ্রাই কত বললো দিলে 60 রুপি 60 টাকা দাম ভেটকি ফ্রাই দাদার দোকানে আছে আমার এইসব জিনিসে দেরি করা পছন্দ হয় না খাবারের জিনিস বিশেষ করে খুব সুন্দর দুজনে রিভিউ দিয়ে দিয়েছে যে খেতে খুব সুন্দর হয়েছে না স্পেশালি যদি বলি পিসটা বড় পিসটা যথেষ্ট বড় অ্যাকচুয়ালি আমরা যদি কলকাতায় যাই পিসটা কিন্তু ন্যাচারালি 60 টাকায় সম্ভব না এটা কলকাতায় গেলে ন্যাচারালি বেশি দাম হবে কিন্তু 60 টাকার জন্য বেস্ট অ্যান্ড চিপেস্ট আমি বলবো আর পুরোটা মাছের পুর দেওয়া আছে দেখা যাচ্ছে ভেতরটা পুরো দেখা হবে পুরোটা মাছই দেওয়া আছে কোনো ভেজাল নেই দারুণ না তুমি বন্ধ করো বেশি দোকান হলো মোমো আর কাবাবের ছড়াছড়ি মোমো আর কাবাব চারিদিকে মোমো আর মোমোর গন্ধে ম করছে আর এর পেটে চুই করছে মোমো লাভার মানে শিলিগুড়িতে দার্জিলিংয়ে গিয়ে ধুয়ে আসা দরকার আর আমি বিয়ের ব্যবস্থা ওখানেই করছি অসুবিধা নেই যদি পাত্র থাকে অবশ্যই সন্ধান দেবেন না দার্জিলিং শিলিগুড়িতে সব থেকে বেশি ভিড়টা কাবাবের দোকানে এই যে কাবাবি কসরত আর এখানেই তো এই যে এখানে আমরা 100 মিহিদানা নেব আর 25 টাকা শ নিচ্ছে মানে 100 দাম 25 টাকা নিয়ে যাব খুচরো দিলাম এই মেলাটা না সম্পূর্ণ প্লাস্টিক বর্জিত ওই জন্য আমাদেরকে প্যাকেট দিল এই যে দেখা যায়নি এখনো পর্যন্ত সত্যিই প্লাস্টিক দেখিনি আর আমাদের এই যে কাপড়ের ব্যাগ দেওয়া হলো খাবারে গার্ডারটা প্লাস্টিকের আছে তো গার্ডার প্লাস্টিক হয় না বলছে কিনা গার্ডার প্লাস্টিক না বলেছিলাম আমি আমরা মেলায় আসবো আর ঘুগনি খাবো না এটা হতেই পারে না তাই একদম ঘুগনির দোকান পাওয়ার সাথে সাথে ঘুগনি খেতে খাওয়া শুরু করে দিয়েছি তো এই যে রবি দেবনাথের স্পেশাল ঘুগনি আর এখানে সেই ঘুগনিটাই আমাদের হাতে তো নিয়ে নিয়েছি মোমোটা অনেক বড় ঠিক আছে যে কারণে মুখে ঢুকছে না এতটাই বড় যে মুখ থেকে পড়ে যাচ্ছে আমি চেষ্টা করি সবার 2 পিস করে ভাগ্যে আছে তাড়াতাড়ি নাও গরম যতটা লাগছে ততটা নাই আসলে চামচগুলো ঠিক না বুঝলি তো এই চামচ তো মোমো খাবার না ও 59 টাকায় পিৎজা ওই জন্য অত ভিড় ঠিক বলেছে ভালো হয়েছে কিন্তু গরম 59 টাকায় মোমো এই 59 বলছি 59 টাকায় পিৎজা বন্ধ করলাম হ্যাঁ কেন
আর এদিকে দেখো আমার বর মহুয়া মৈত্রর সাথে একদম সেলফি তুলে নিয়েছে, কারণ ও মহুয়া মৈত্র মানা করেছিল ভিডিও করতে, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর এরপরে আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি একটা পুজোতে, সরস্বতী পুজোতে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো আর ঠাকুরটাও, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা আজকে এখানে এন্ড করছে। আর শেষ পাতে খিচুড়ি মন্দিরে পেয়ে গেলাম খিচুড়ি, তো গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগলো। তো অবশেষে চলে এলাম বাপের বাড়ি, মেলায় খাওয়া দাওয়া করে। আর আমাদের এখানেও পূজা হচ্ছে, তার গান হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর ফিরে আসি আরও নতুন ব্লগ নিয়ে। চলো টাটা।